হ্যালো ফ্রেন্ডস, আমি সৈকত। পেট স্টোরি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর পশু পাখিদের যত্ন নিতে ভুলছেন না তো? একদম ভুলবেন না। ওরা কথা বলতে পারে না, কিন্তু আকার ভঙ্গিতে আপনাদেরকে বুঝিয়ে দেয় ওরা ভালো আছে কি খারাপ আছে। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সম্পূর্ণ একটি নতুন টপিক নিয়ে। সেটা হচ্ছে বাজরিকা পাখি পালন পদ্ধতি ও সঠিক পরিচর্যা। এই টপিকটিকে আমরা বেশ কয়েকটি ভাগে ভাগ করে নিয়েছি। তার মধ্যে প্রথমে যেটা রয়েছে সঠিক মাপের খাঁচা। অতএব আপনারা বাজরিকার পাখি পালন করতে গেলে আপনাদেরকে সঠিক মাপের খাঁচা প্রোভাইড করতে হবে, যাতে পাখিরা সচ্ছলভাবে উঠতে পারে, যাতে কোনো অসুবিধা না হয়। অতএব সঠিক মাপের খাঁচা দেওয়া খুবই প্রয়োজন। আপনারা চেষ্টা করবেন যত বড় সাইজের খাঁচা দেওয়া যায় ততই পাখি উঠতে ভালো, যেখানে ওরা ভালোভাবে উঠতে পারে। 2 নম্বরে রয়েছে সঠিক পাখি ক্রয় করা। আপনারা কোনো হাট বা কোনো শপ থেকে পাখি কেনার আগে ভালো করে পাখিটিকে দেখে নেবেন। আমার মতে না কেনাই ভালো। আপনারা যদি কোনো খামার থেকে দেখে পাখি নেন বা ছোট বাচ্চা পাখি থেকে পুষে তাদেরকে লালন পালন করে সঠিক সময়ে পরিচর্যা করেন, তাহলে সব থেকে ভালো। 3 নম্বর পয়েন্ট হচ্ছে সঠিক বয়স নির্ধারণ। একটা বাজরিকা পাখি বাচ্চা থেকে তাদের অ্যাডাল্ট হতে সময় লাগে কম করে হলেও 8 থেকে 9 মাস। আপনারা তার আগে কিন্তু বাজরিকা পাখিকে হাঁড়ি বা বক্স দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে আপনাদের বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হবে। আপনারা 8 থেকে 9 মাস আপনারা ঘরে লালন পালন করুন এবং সঠিক সময় হাঁড়ি বা বক্স প্রোভাইড করবেন, তাহলে দেখবেন ডিম বাচ্চা খুবই ভালো হবে। 4 নম্বর পয়েন্টে রয়েছে সঠিক পরিবেশ। আপনারা সব সময় বাজরিকা পাখিকে খোলা মেলা চারিদিকে গাছপালা আছে এরকম প্রাকৃতিক পরিবেশ দেওয়ার চেষ্টা করবেন, তাতে পাখিরা মনে করবে তারা নেচারেই রয়েছে, অতএব তাদের কোনো অসুবিধা হবে না এবং সঠিকভাবে ওরা ডিম বাচ্চা করবে। 5 নম্বর পয়েন্টে রয়েছে খাদ্য তালিকা। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বাজরিকা পাখি পালনের জন্য এই খাদ্য তালিকাটা আপনাদেরকে ভালোভাবে জেনে নিতে হবে যে পাখিকে কি খেতে দেবেন। তাকে আমরা বেশ কয়েকটি ভাগে ভাগ করে নিয়েছি। তার মধ্যে 1 নম্বরে রয়েছে মিক্স সিড। আপনারা যে মিক্স সিড প্রোভাইড করবেন তার মধ্যে রয়েছে বিভিন্ন রকম সিড একসাথে মিশিয়ে প্রোভাইড করবেন। তার মধ্যে রয়েছে যেটাকে আমরা কাংনি দানা বলি, সেই কাংনি দানা, মিলেট, বিভিন্ন রকমের মিলেট, হোয়াইট মিলেট, রেড মিলেট, ব্ল্যাক মিলেট, ক্যানারি, কুসুম দানা, সানফ্লাওয়ার, কালো ভুজি তেল। ঠিক আছে, এই মিক্স সিডগুলো আপনারা ইউজ করবেন একসাথে, তাহলে বাজরিকা পাখি শরীরে যা যা প্রয়োজন এই মিক্স সিডগুলো থেকে পাবে। 2 নম্বরে রয়েছে সফট ফুড বা শাক পাতা। আপনারা রোজ না পারেন সপ্তাহে 4 থেকে 5 দিন সফট ফুড দেওয়ার চেষ্টা করবেন এবং 2 দিন শাক পাতা ফলমূল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পাখির শরীরের পক্ষে খুবই ভালো, পাখি সুস্থ থাকবে, অ্যাক্টিভ থাকবে। 3 নম্বরে রয়েছে ক্যাটেল বোন ফিশ। সেটি হচ্ছে অনেকেই বলে সমুদ্রের ফেনা। এটা অ্যাকচুয়ালি সমুদ্রের ফেনা নয়, এটা একটা মাছের পিঠের অংশটা ক্যাটেল বোন ফিশ। এটি পাখির পক্ষে খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, যা পাখির শরীরে ক্যালসিয়াম এবং মিনারেলের ঘাটতি মেটায়। অতএব ক্যাটেল বোন ফিশ আপনাদেরকে খাঁচায় দিয়ে রাখতেই হবে। 4 নম্বরে রয়েছে গ্রিডও অবশ্যই পাখিকে দিয়ে রাখতে হবে। গ্রিড পাখি খেলে পাখিদের হজমের বিভিন্ন রকম প্রক্রিয়া যাতে হজম হয়ে যায়, সেই জন্য পাখি নিজে থেকেই এই গ্রিডগুলো খায়। আর মেডিসিন, বেশ কিছু মেডিসিন আছে যে মেডিসিনগুলো পাখিকে সঠিক টাইমে সঠিক নিয়মে প্রোভাইড করতে হয়। সেই সংক্রান্ত ভিডিও আমি আস্তে আস্তে দেবো, আপনারা দেখতে পাবেন। তবে মেডিসিনটা কিন্তু মাস্ট, মেডিসিন দিতেই হবে। আরেকটি জিনিস 6 নম্বর পয়েন্টে আমি আসি, সঠিক বয়সে হাঁড়ি বা ব্রিডিং বক্স প্রোভাইড করা।
আপনারা কখনোই 8 থেকে 9 মাসের আগে বাজরিকা পাখিকে ব্রিডিং বক্স প্রোভাইড করবেন। এর কিছু কিছু জিনিস আছে, যেমন মেল পাখির ঠোঁটে ওপরটায় নাকের জায়গাটায় ডিপ কালার আসে, তাতে আপনারা যেভাবে মেল পাখি চিনতে পারবেন সেই সংক্রান্ত ভিডিও আমি দেবো, যে মেল ফিমেল কীভাবে চিনবে। সেই কালার চলে আসবে। তারপর মাথার দিকটা ডোরাকাটা দাগ থাকে, সেই দাগটা যখন পুরোপুরি সাদা হয়ে যাবে বা যে কোনো কালার মানে যে কোনো একটা কালার নিয়ে নেবে, তখনই আপনারা বুঝতে পারবেন যে পাখিটি অ্যাডাল্ট হয়ে গেছে। এবং নাকটা দেখবেন কালচে বাদামি রঙের হয়ে গেছে, তাহলেই বুঝতে পারবেন ওরা ব্রিডিংয়ে আছে। তখনই হাঁড়ি বা বক্স আপনারা প্রোভাইড করবেন। আর একটা যেটা পয়েন্ট, মানে মেন পয়েন্ট, সেটা বলতে পারেন ব্রিডিং বক্সে বসানোর আগে বা হাঁড়ি প্রোভাইড করার আগে আপনাদেরকে মেডিসিন বা ডিওয়ার্মিং কোর্স করানো খুবই প্রয়োজন। এই ডিওয়ার্মিং কোর্স না করালে পাখির পেটে এক ধরনের ওয়ার্ম জন্ম নেয়। এটা প্রত্যেকটা প্রাণীর শরীরেই হয়, যেমন পাখির শরীরেও হয়। এই ডিওয়ার্মিং না করালে পাখির কিন্তু ডিম বাচ্চা ভালো হবে না, কারণ যখনই ওরা ডিমে তা দেবে তখন ওদের পেটে বিভিন্ন রকম ওয়ার্মের উৎপাত হবে, তখন ওরা ঠিকঠাকভাবে ডিমে তা দেবে না এবং বাচ্চা ফোটাবে না। অতএব ডিওয়ার্মিং কোর্সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা না করালে পাখির ডিম বাচ্চা ভালো পাবেন না, যতই ভালো খাবার দেন, যতই পরিচর্যা করেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর পশু পাখি সংক্রান্তিত বিভিন্ন রকম ভিডিও আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে এর পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো খুব সহজেই আপনারা আপনাদের মোবাইলে পান। সবাই ভালো থাকবেন এবং পশু পাখিদের খুব যত্ন নেবেন। নমস্কার, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।